আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে আসছি সেটি হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত এবং গুরুত্ব, এবং আয়াতুল কুরসি কিভাবে পড়তে হয় এটার বাংলা উচ্চারণ সহ এই ভিডিওটি আপনাদের জন্য ক্রিয়েট করেছি। তো আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আয়াতুল কুরসির গুরুত্বটা কেমন এবং ফজিলত কি এটা আমরা জেনে নিই আগে। তো দুনিয়ার লাইনে যেমন আমরা কোনো জিনিসের যদি লাভ আগে জেনে যাই, বুঝে যাই, তাহলে আমরা ওই কাজটা করতে আমাদের আগ্রহ তৈরি হয়। তো ঠিক একইভাবে যখন আমরা কোনো বিষয়ে কোরআন হাদিস বা যে কোনো একটি বিষয়ে আমরা ওই বিষয়ে লাভ কি ক্ষতি কি আমরা যখন জানব, তাহলে অবশ্যই আমরা ওই কাজটি করতে আগ্রহী হব। তো চলুন শুরু করা যাক। আয়াতুল কুরসির সবচেয়ে ফজিলত ও গুরুত্বপূর্ণ আয়াত, এটি সূরা বাকারার 255 নম্বর আয়াত। এটা একটি মাত্র আয়াত। তো এটা পড়লে কী লাভ আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠকারীর জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না মৃত্যু ব্যতীত। নাসাই শরীফ। তো আমরা যদি প্রতিদিন প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি পড়ি, তাহলে মৃত্যুর সাথে সাথে আমরা জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। চলুন আয়াতুল কুরসি শুরু করা যাক। আমরা অনেকে আয়াতুল কুরসি জানি না, অথবা আমরা অনেকে জানি কিন্তু সুন্দর হয় না, বিশুদ্ধভাবে আমরা তেলাওয়াত করতে পারি না। তো ওই সমস্ত লোকদের জন্যই, ওই সমস্ত মানুষের জন্যই আমি এই ভিডিওটি ক্রিয়েট করেছি। তো আশা করছি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা উচ্চারণ দেওয়া আছে। তো বাংলা উচ্চারণ এখানে হাইফেন যেখানে দেওয়া আছে তার আগের উচ্চারণটা একটু দীর্ঘায়িত করে পড়তে হবে, টানতে হবে, যেহেতু আরবির সঙ্গে বাংলার উচ্চারণ কখনোই মিল হয় না। তারপরে আমি চেষ্টা করেছি যে কিছুটা মিল রাখার। তো তারপরে আমি উচ্চারণগুলো সুন্দর করে বলে দিব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলতে থাকবেন, ইনশাল্লাহ সুন্দর হবে তাহলে আরও বেশি। চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তো প্রথমে আমি যেটা বলবো, যেহেতু এটা শিখার একটি বিষয়, এই জন্য আমি অল্প অল্প বলবো এবং সর্বশেষে আমি একসঙ্গে বলবো। চলুন আমার সঙ্গে সবাই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা تأخذه سنة ولا نوم. এবার শুরু থেকে, الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه. আবার শুরু থেকে, له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه
আমরা আমার সঙ্গে আপনারা যদি বলেন অবশ্যই সুন্দর হবে ইনশাআল্লাহ। তারপরের অংশে যাই। يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء। আবার শুরু থেকে يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আবার শুরু থেকে وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি একসঙ্গে, তাহলে আমরা একদম ফিনিশিং আকারে এটা বলতে পারি সুন্দর করে। আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم صدق الله العظيم। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন এবং কোরআন শিখার ক্লাসে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।